ওয়াও, এটার ঘ্রাণ বেরোচ্ছে। এখানে আরেকটা বাস। আমি ভাবছি এদিক দিয়ে যাবো। আমি চাইলে একটু গাড়ি নিয়ে আসতে পারতাম, তাই না? কিন্তু ঘুরতে পারতাম না তো তাহলে। এবার বেশি বেশি তোমরা দাঁড়িয়ে এখানে চুপচাপ আমি গাড়ি দাঁড়াও, আস্তে হাঁটো, আস্তে আস্তে। রুখবো কেন? রুখো রুখো। রুখো মানে স্টপ, ওয়েট ওয়েট। না, ভাল্লুক আসবে। লাগে না তো, যেখানে ঘাস আছে দুটো ওখানে চেষ্টা করেছি। কেমন লাগতেছে। ছম ছম ছম। একবার আপা অসুস্থ হয়ে গেছিল, আর কি সামনে না ছম ছম করতেছে, কেউ নাই, শুধু আমরা। আবার বৃষ্টিও হচ্ছে। বাহ বাহ, কি সুন্দর কেন। আল্লাহ করি মোনাজাত, ফরিয়াদ শোনো পরিবেশ, এতিমের ফরিয়াদ শোনো, বৃষ্টিটা যেন ধরতে আসে। ভালো যে তুমি স্যান্ডেল পরে আসোনি। আমি কখনোই বাইরে স্যান্ডেল পরে পেতে যাবো না। পাহাড়ি এলাকায় ঘুরতে গেলে সবসময় কেটস ভালো। মহিলারা বুন্দা নিয়েন্তে, buona da niente, buoni da niente, femmine এরোই capiscono poco. এরোই। আল্লাহ, এটা কি সাপ? দেশে সাপ পুরিয়ে নাম মেরে দিতে হবে। আমনে ধরা নামটা কেউ ডরাইনি। একটা গাছের বাকল। দেখো এখানে গাছ। পড়বা সাবধান। দেখো এখানে গাছের বাকল। এগুলি টারজান এগুলি ইয়া করে। জি
লাগ না, পড়ে গেলে তো পড়িয়ে গেলাম। পরে যাবেন তো দুজন একসাথে পড়লে ঠিক আছে। আমাদের এখানে করে ফার্স্ট সেকেন্ড থার্ড নাকি কি? থার্ড টাইম না ফোর্থ টাইম থার্ড টাইম। বা উঠে যাবে মাজারে যায়। লাগো দি বার্ড সিজেছে এটাই সুন্দর, বেশি ন্যাচারাল হাঁটার সুন্দর। জায়গা। হ্যাঁ এটা ঠিক, কিন্তু লাগো দি বাড়ছে একটু সুইজারল্যান্ডের মতো লাগে অনেকটা, সুইজারল্যান্ডের মতো পানোরামাটা আর কি। হ্যাঁ কিন্তু ওই জায়গাটা একটু ছোট। হ্যাঁ ধরো আমাকে আহ ভয় পেও না, ছাড়ো কেন? আমি তোমাকে ভয় ছাড়তেছো কেন? ছাড়তেছি না তো। আমি তো দেখুন ছেড়ে দিলাম। ও তোমাকে মামা ভয় লাগে আমি দেখুন। মামি আপনি একলা না, আমরা আছি আপনার সাথে। মামা বেশি করলে মামারে আমরা এখানে হির কাছে রাখি চলে যাবো। সাহস হয়ে গেছে কেন? এখন একটু সাহস হয়েছে। যাওয়ার সময় আমরা মেন রোড দিয়ে যাবো হ্যাঁ নাকি এখান দিয়ে যাই বাবা? না মেন তখন নামার সময় নাহলে পিছলাবে। আস্তে আস্তে আসে। এটা একটু পিছিল আছে, বুঝে শুনে যেতে হবে। ইয়ে আমরা পাহাড়ে উঠে যাচ্ছি। বৃষ্টি আল্লাহ না ছাড়ো কেন? আল্লাহ ছাড়বো না। আচ্ছা ছাড়বো না, ধরে রাখছি। আমাকে একটু বৃষ্টি পড়ে না অল্প, তাহলে তুমি কি কারণ? কিন্তু আমি তো সাইজে, তুমি আমার সাইজটাও দেখো। আমার কি অর্ধেক ছাতাতে হয়? আমি কি তোমার মতো শুকনা? তাইলে আমি তোমার চেয়ে মোটু থেকেও আমি তোমার চেয়ে চওড়া। পিস্তু আছে, পিস্তু হলো পাথর কোনো কাঞ্চি আছে, প্লেন না রাস্তা। হ্যাঁ প্লেন থাকলে পিছলানোর পসিবিলিটি বেশি। জুতাটা কি আরাম। আল্লাহ রে, লাগোর পানি কত নিচ্ছে। আমরা কোথায় ছিলাম বলো তো? আমরা ছিলাম ওই জায়গায়। ওইখান থেকে আমরা হাঁটিয়ে এখানে আসছি। আর